আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার খামারের সেই মুরগিগুলো এদের বয়স আজকে 3.5 মাস সম্পূর্ণ হলো। তো এদেরকে বর্তমান আমি আর দানা খাইতে দেই না, এদেরকে বর্তমান খাওয়াইতেছি আমার নিজের হাতে তৈরি করা খাদ্য। তো সেই খাদ্যগুলো প্রথম দিকে একটু কম খাইতো, তো বর্তমান দেখা যায় যে আগে যে দানা খাওয়াইতাম দানার থেকেও বর্তমান এই খাদ্যটা বেশি খাইতেছে। তো সেই জন্য আমি এটাই তৈরি করে খাওয়াইতেছি। তো আপনারা যদি মুরগি লালন পালন করেন তাহলে এইভাবে মুরগিকে খাদ্য বানিয়ে খাওয়াইতে পারেন। সেদিকে দেখা যাবে যে আপনার খরচাও হবে না, আর মুরগিও লালন পালন করতে পারবেন। আর মুরগির খামারকে যারা ভালোবাসেন তারা অবশ্যই আমার আসিফ আগ্রো নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।